এই ভিডিওতে আমরা আজকে জানব ভারতবর্ষের 28টি রাজ্য পাখি ও ইউনিয়ন টেরিটরি রাজ্য পাখির নাম। 36টি রাজ্য পাখির নাম আমরা জানব। অন্ধ্রপ্রদেশের রাজ্য পাখি রোজ রিং প্যারাকিট, বাংলা নাম সবুজ টিয়া। কর্ণাটক ও উড়িষ্যা রাজ্যের রাজ্য পাখি ইন্ডিয়ান রোলার, বাংলা নাম নীলকণ্ঠ। মহারাষ্ট্রের রাজ্য পাখি ইয়েলো ফুটেড গ্রিন পিজন, বাংলা নাম হরিয়াল। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য পাখির নাম মাছরাঙা, ইংরাজি নাম হোয়াইট ব্রেস্টেড কিংফিশার। ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাই ক্যাচার, মধ্যপ্রদেশের রাজ্য পাখি, বাংলা নাম দুধরাজ। গোয়ার রাজ্য পাখি ফ্লেমিং থ্রোটেড বুলবুল। গ্রেট হর্নবিল, বাংলা নাম ধনেশ, এটি কেরালা ও অরুণাচল প্রদেশের রাজ্য পাখি। গুজরাটের রাজ্য পাখি গ্রেটার ফ্লেমিঙ্গো। নাগাল্যান্ডের রাজ্য পাখি ব্রেথস ট্রাগোপান। দিল্লি ও বিহারের রাজ্য পাখি চড়ুই, ইংরেজি নাম হাউস স্প্যারো। মেঘালয় ও ছত্তিশগড়ের রাজ্য পাখি হিল ময়না। উত্তরাখণ্ডের রাজ্য পাখি হিমালয়ান মোনাল। পাঞ্জাবের রাজ্য পাখি নর্থার্ন গোস হাউক। লাদাখের রাজ্য পাখি ব্ল্যাক নেক ক্রেন। আন্দামান ও নিকোবরের আন্দামান উড পিজন। হিমাচল প্রদেশের রাজ্য পাখি ওয়েস্টার্ন ট্রাগোপান। আসামের রাজ্য পাখি হোয়াইট উইং উড ডাক, বাংলা নাম ভাদি হাঁস। লাক্ষাদ্বীপের রাজ্য পাখি সুটিট্রান। মণিপুর ও মিজোরামের রাজ্য পাখি মিসেস হিউম ফিজেন্ট। হরিয়ানার রাজ্য পাখি ব্ল্যাক ফ্যালকোলিন। সিকিম রাজ্যের রাজ্য পাখি ব্লাড ফিজেন্ট। তামিলনাড়ুর রাজ্য পাখি এমরাল্ড ডাভ। জম্মু ও কাশ্মীরের রাজ্য পাখি কালিজ ফিজেন্ট। উত্তরপ্রদেশের রাজ্য পাখি সরাস ক্রেন। ত্রিপুরার রাজ্য পাখি গ্রিন ইম্পেরিয়াল পিজন। গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড, রাজস্থানের রাজ্য পাখি। পন্ডিচারি ও ঝাড়খণ্ডের রাজ্য পাখি এশিয়ান কোয়েল। চণ্ডীগড়ের রাজ্য পাখি ইন্ডিয়ান গ্রে হর্নবিল। এই ভিডিওর অধিকাংশ ছবি রণেশ কর্মকার ও অমিতাভ মজুমদারের ফেসবুক প্রোফাইল থেকে নেওয়া হয়েছে। ইন্টারনেট থেকে ও উইকিপিডিয়া থেকে বেশ কিছু ছবি নেওয়া হয়েছে। কিছু ভিডিও ও ছবি আমার তোলা।
আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওতে।